ঠিক আছে কত দিছি? 13,500 আর 28 টাকা আর 28 টাকা 2000 টাকা ফির 28 টাকা 15,000 না কত হচ্ছে? 13,528 ভোগা বানাচ্ছা বুঝতে পারছা? 28 টাকা দিয়ে দাও খুচরা আমার নাই বেরো আমি 50 টাকা নাই 50 টাকা দাও একটা 50 টাকা নাই হ্যাঁ হ্যাঁ ও বুঝতে পারো নাই তোমার কাছে 500 টাকা আছে না খুচরা নাই আছে চার্জারটা দিছি বড় হ্যাঁ টেকনো লেখা নাকি রে ভিডিওটি হ্যাঁ কভার বিভিন্ন টিম আছে হ্যাঁ 6 GB RAM দিস তো ভাই এই মোবাইলটা এমন তো ওই হইছে আর ভিডিও করা না আর ভিডিও করা না যেটা খুলিয়ে দেন দিয়ে অন করে সুইচ অফ আছে সুযোগ থাকে না মোবাইল সুযোগ সব মোবাইল সুযোগ